ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী স্বামীকে বলে তোমার মাকে কখনো অবহেলা করো না, কারণ আমিও তো একদিন মা হব। জীবনে একটা নিয়ম রাখো, সোজা কথা বলো, সত্য কথা বলো, যা বলার মুখের উপর বলো। তাহলে যে আপন সে বুঝে যাবে, আর যে আপন হবার অভিনয় করেছে সে দূরে চলে যাবে। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, আর মিথ্যা সবসময় দাবি করে যে আমিই সত্য। জীবনটা গণিতের মতো হয়ে গেছে, সবাইকে যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু করে দেওয়ার পর নিজের জন্য পড়ে থাকে শুধুমাত্র শূন্য। জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ভূতের ভয় পেতাম। এখন তো দেখছি ভূতের থেকে মুখোশ পরা মানুষগুলো আরও বেশি ভয়ঙ্কর। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। বাবার কাছে কোনো দিন কোনো মেয়ে কখনো বোঝা হয় না, প্রতিটা মেয়েই তার বাবার কাছে তার বাবার রাজকন্যা। মানুষ সবচেয়ে বেশি যাকে ভালোবাসে ঘুম থেকে উঠে তার কথা আগে মনে পড়ে। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল আসবেই। বিশ্বাস আর কাউকে করি না, কারণ বিশ্বাসের মূল্য সবাই দিতে পারে না। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে বেশি গুরুত্ব দিবে। তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন তার চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ধুলো ছিল চেহারায়, আর আমি সারাক্ষণ আয়না মুছে গেলাম। তোমার দোষ সে খুঁজবে যে তোমাকে সব সময় মিস করবে। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, কষ্টের সাথী কেউ হবে না মা বাবা ছাড়া। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য বেশি কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। মন যখন দুঃখী হয় তখন জীবনটাকে বোঝা বলে মনে হয়। লোকে আমায় জিজ্ঞেস করে তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। জীবন আমাদের খুশি থাকার জন্য কিছু সময় দেয়, আর সেটার নাম হলো শৈশবকাল।